কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্লাটুনা 125 ওল্ড মডেল গাড়িটা টপে দিলে গাড়িটা স্পিড উঠছে না। গাড়িটা 4 নম্বরে দিয়ে স্পিড তুলবো, গাড়িটা গুমড়াচ্ছে। এবার কী করতে হবে বন্ধুরা দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, ফার্স্ট টাইম ক্লাস সাইডটা খুলে নেবেন। ক্লাস সাইড খুলতে গেলে কি কার্ডটা খুলতে হবে, 12 নম্বর বোল্ট। দেখুন বন্ধুরা 8 mm দেখুন চেম্বারটা যখন খুলবেন চেম্বারটা বেরাচ্ছে না নতুন, তখন ক্লাসের ফিঙ্গারটা ধরে চাপ দেবেন, ঠিক বেরিয়ে চলে আসবে। দেখুন দেখুন বন্ধুরা চেম্বার খোলা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, প্লাটুনা 125-এর এবার হাউজিংটা খুলবেন। হাউজিংয়ের নাট হচ্ছে আপনার উল্টো ঠেডে। এবার খুলবেন কী করে আপনারা দেখুন। দেখুন নাট খোলা হয়ে গেছে, এবার বের করে নেবেন, হাউজিং বাড়িটা বের করে নেবেন। দেখুন বন্ধুরা হাউজিং খোলা হয়ে গেছে কমপ্লিট। এবার আপনাদেরকে লাগানো ভিডিওটা দেখাবো। ক্লাস প্লেটের কী হাল, ক্লাস প্লেট ও প্রেসার প্লেটের দেখুন একদম জ্বলে গিয়েছে। বাজার থেকে নিয়ে আসলাম ক্লাস সেন্টার। দেখুন নতুন ক্লাস প্লেট ভালো বন্ধুরা। ক্লাস প্লেটটা কীভাবে গাছাবেন দেখুন। ফার্স্ট টাইম ক্লাস প্লেট লাগাবেন, একখান দিবেন, তারপর প্রেসার প্লেটটা দিবেন। ফার্স্ট টাইম ক্লাস প্লেট, তারপরে প্রেসার প্লেট, তারপরে ক্লাস প্লেট, তারপরে প্রেসার প্লেট, তারপরে ক্লাস প্লেট, তারপরে প্রেসার প্লেট, তারপরে ক্লাস প্লেট লাগাবেন, তারপরে প্রেসার প্লেট। ক্লাস অ্যাসেম্বলি সেট লাগিয়ে দিয়েছি, ক্লাস প্লেট লাগানো কমপ্লিট। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।